হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল। বন্ধুরা, আজকে আমরা এই নৌকাতে উঠাবো। দেখো বন্ধুরা, এই নৌকাতে অনেক পানি হতেছিল বৃষ্টির জন্য। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। একটা আঙ্কেল ওইসব পানিগুলো ছাড়াই নিচ্ছিল, আর এখানে দেখো আপুরা ছিল, তারা ক্যামেরা তা দেখে লজ্জা পাচ্ছিল। সো গাইস, এখন অনেকক্ষণ ওয়েট করার পর দেখো গাইস, আমরা সবাই এখানে ওয়েট করছিলাম। আমার হাতে একটা লাঠি ছিল, ওইটা দিয়ে আমি নৌকাটা চালাবো। দেখো বন্ধুরা, এখানে কত কাদা ছিল। এই কাদা দিয়েই আমরা কষ্ট করে নৌকার এখানে এসেছি। সো গাইস, আমাদের নৌকাটা এখন রেডি। এখন আমরা নৌকাতে উঠছি। সো গাইস, এখন আমরা নৌকাতে ফাইনালি উঠে পড়েছি। সো গাইস দেখো, আমরা সবাই এখানে পান করছি। আমার একটা কাজিন সাবির ছিল, সে নৌকা চালাচ্ছিল আর আমিও চালাচ্ছিলাম স্লোলি। পান করছিলাম, এখানে আমাদের সাথে একটা বাসিও করেছিল, ওইটা দিয়ে আমরা মজা করছিলাম। সো গাইস দেখো, এখানে হঠাৎ করে একটা মাছ চলে এসেছিল। মাছটা লাফ দিয়ে চলে এসেছিল। সো গাইস, আরেকটা মাছও চলে এসেছিল এই সময়। দেখো গাইস, আরো দুইটা মাছ চলে এসেছে। এখানে অনেক মাছ ছিল এখানে। সো গাইস, এখন আমি নৌকা চালাচ্ছিলাম, আমার কাছে সামনের নৌকা চালাচ্ছিল না। সো আমার বোন রোস্তা আছে, ওইখানে অনেক ফান করছিল। গাইস, আজকে এই পর্যন্তই। প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। বাই।